আসসালামু আলাইকুম পিয়াস এবং বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে মালামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড ওরিয়ন ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2023 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের একটি 3 পাখা রাজকীয় স্টাইলের একটি সিলিং ফ্যান। দর্শক খুবই সুন্দর একটি সিলিং ফ্যান দর্শক, 2023 সালের একদম নতুন একটি প্রোডাক্ট। দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা একটু বলে দেব। দর্শক আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, চাঁদ মসজিদ এলাকা। এটা হলো কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকায় এবং বাগানবাড়ি রোড। এবং এদিকে আমার 4টা মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রতিটা নাম্বারের উপর হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং একটা নাম্বার বলে দিতে আছে 0177198584, 018450618884। এই নাম্বারে কল করে অর্ডার করবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক আরও বিভিন্ন মডেল এবং বিভিন্ন ডিজাইনের ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক আজকে আপনি দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড ওরিয়ন ব্র্যান্ড এবং ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড ওরিয়েন্ট এবং সিকে বিল্লা গ্রুপের একটি পণ্য। দর্শক সিকে বিল্লা গ্রুপ এবং ওরিয়ন ব্র্যান্ডের 3 পাখা রাজকীয় স্টাইলের 3 পাখা সাউন্ডলেস, একদম শব্দবিহীন সাউন্ডলেস একটি সিলিং ফ্যান। দর্শক একদম কোনো শব্দ হবে না, একদম সাউন্ড হবে না, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং একটি আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের একটি সিলিং ফ্যান। দর্শক দেখেন খুবই সুন্দর সিলিং ফ্যান, দেখেন পাখার ভিতরে খুব সুন্দর কারুকার্য করা। দেখেন এটার নাম হলে কি আপনার জাস্ট আর্ট, মানে আর্ট ডিজাইন করা। দেখেন খুবই সুন্দর, একদম গোল্ডের ভিতরে গোল্ডেন কারুকার্য করা। দেখেন পাখাটা কিন্তু দর্শক অনেক চওড়া, একটা পাখা অনেক চওড়া, দেখেন অনেক চওড়া এবং সাইজটা হবে দর্শক সর্বোচ্চ বড় সাইজ, মানে 56 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজের একটি সিলিং ফ্যান, মানে 56 ইঞ্চি সাইজের। এবং পাখাটা কিন্তু দর্শক 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না, জং হবে না, মরিচা পড়বে না। এবং বাতাসটা হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস হবে দর্শক অ্যালুমিনিয়াম পাখার সিলিং ফ্যান কিন্তু একদম ঠান্ডা বাতাস দেয়, একদম শব্দবিহীন, একদম সাউন্ডলেস। কারণ এই পাখাটা কিন্তু আপনি কখনোই জং ধরবেন না এবং মরিচা পড়বেন না। এবং সবচেয়ে বড় কথা লাগে পাখাটা কিন্তু আমি যে রংটা করা হয়েছে, যে রংটা এটা কিন্তু ডোকো প্রিন্ট করা, যা আপনার স্কেচ পড়বে না এবং জং পড়বে না, কোনো কালার ডিসকালার হবে না দর্শক।